আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি সোহান। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে এক জোড়া বাজিঘর পাখির যত্ন করবেন। প্রতিদিন সকালে ওদের খাবারের বাটিটা নেবেন। এখানে অনেকগুলো ময়লা পড়ে আছে, এগুলো পরিষ্কার করবেন। ফু দিলে এই ময়লাগুলো উড়িয়ে যাবে। অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখবেন, যাতে খাবারের বাড়িতে কোনো প্রকার ময়লা না থাকে। ওদের জন্য যে পানি ব্যবহার করবেন, অবশ্যই ফিল্টারে পানি ব্যবহার করবেন, কারণ ওরা পরিষ্কার পানি খেতে পছন্দ করে, আর পরিষ্কার পানি দিলে রোগবালাই কম হয়। আর ওদেরকে প্রতিদিন ঘাস দেওয়ার চেষ্টা করবেন 2-3টা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।